নমস্কার, ডাক্তার অনিরুদ্ধ দে, কনসালটেন্ট হোমিওপ্যাথ। আজকে আমার ইউটিউব চ্যানেলে কাপ মে বি দ্য কজ অফ কার্ডিয়াক ডিজিজ, কাশি হৃৎপিণ্ডের সমস্যার কারণ হতে পারে। ধরুন কোনো রুগী, বয়স্ক রুগী একভাবে কেসে যাচ্ছে এবং তার কোনো কাপ সিরাপ বা কোনো ওষুধে কাজ হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে এটা কার্ডিয়াক অ্যাজমা হলেও হতে পারে। যদি রুগী একটু ঘোরাফেরা করলে হাঁপিয়ে ওঠে, ছাদে ওঠা বা তাড়াহুড়ো করে যেতে গেলে সে নিঃশ্বাসের চাপ বোধ করে, ঘেমে যায়, কনস্ট্যান্ট খুব খুব করে কাশি থাকে, রাতে ঘুমোতে গেলে গায়ে চাপা নিলে কাশি হয়, উঠে বসে থাকতে হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের মাথায় আনতে হবে যে এটা কার্ডিয়াক সমস্যা হলেও হতে পারে। আমরা কি করে ডায়াগনোসিস করব? প্রথমে আমরা ইসিজি করে দেখব, লিপিড প্রোফাইল, কোলেস্টেরল এগুলো দেখব এবং প্রয়োজনে অ্যাঞ্জিওগ্রাফি করা, টিএমটি 24 আওয়ার্স হল্টার মনিটরিং। যদি দেখা যায় যে এই সমস্যাগুলো এতে থাকছে, বিপি ফ্লাকচুয়েটিং, পালস রেট ভেরিয়েবল, সেক্ষেত্রে কিন্তু আমরা বলবো যে কাশিটা হৃদরোগের সমস্যা। এক্ষেত্রে আমাদের হৃদরোগের চিকিৎসা করলে মানে হৃৎপিণ্ডের, দ্যাট মিনস যদি আমরা কার্ডিয়াক মেডিসিন খাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাশিও কমে যাবে। যদি দেখা যায় রুগী একটু ঘোরাঘুরি করলে হাঁপিয়ে ওঠে, সেক্ষেত্রে কিন্তু ক্যালকেরিয়া আর্স পোটেন্সি ভালো কাজ করে। যদি রুগী মনে করে আমি একটু ঘোরাঘুরি করলেই মারা যাব, ডিজিটালিস জেলসিমিয়াম ভালো কাজ করে। যদি দেখা যায় যে অল্পেতেই তার হাঁপ ধরছে, বাঁদিকে বুকটার চাপ লাগছে, অর্জুন মাদার ভালো কাজ করে, ক্যালিফস ভালো কাজ করে। তবে আপনাকে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধ খেতে হবে, নচেত আপনার সমস্যা বাড়বে বই কমবে না। কার্ডিয়াক সমস্যা হলে প্রথমে কি হবে যে দেখা যাবে কাশি যেমন নির্দিষ্ট কোনো ওষুধে কমছে না, যেগুলো ধরুন লাংসের ওষুধ দেওয়া হয়েছে বা এমনি কাশির ওষুধ দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কিন্তু কার্ডিয়াক অ্যাজমাটা আমাদের মাথার ভিতরে এনে যেগুলো যে ইনভেস্টিগেশন দরকার, পরীক্ষা নিরীক্ষা দরকার, সেগুলো করার পরে আমরা যদি কনক্লুশনে আসি এটা কার্ডিয়াক অ্যাজমা, তখন কার্ডিয়াক ট্রিটমেন্টে রুগী কাশির থেকে মুক্তি পাবে। অতএব আমরা উপসংহারে আসতে পারি যে কাশিও হৃদরোগের সমস্যা হতে পারে। যদি আমার চ্যানেল আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।